দেরি নয়, এই মুহূর্তে আমি সখীগণকে সঙ্গে নিয়ে আমি ছয়ঘাটিতে স্নান করতে যাব। দেখি আমার সখীরা কোথায় রয়েছে। সখী গো, ও সখী, আরে এসে এসে তাড়াতাড়ি এসো। বলো সখী, কেন ডেকেছো? তুমি একাই এলে আর কেউ আসবে না? আসবে না মনে হয়। যা, চলো দেরি নয়, আমরা ওই ছয়ঘাটিতে স্নান করতে যাব। বেশ বেশ, চলো সখী চলো। গোকুল চাপার ডাক দিল যেন হাওয়ায় ভেসে ভেসে, ওই শিশির ভিজা শিউলি ঝরে, দেখো ভোরের বাতাসে শিশির ভিজা শিউলি ঝরে, ভোরের বাতাসে ভোরের বাতাসে ভোরের বাতাসে। শিশির ভিজা শিউলি ঝরে, ভোরের বাতাসে ভোরের বাতাসে। শিশির ভিজা শিউলি ঝরে, ভোরের বাতাসে ভোরের বাতাসে। গোকুলে চাপার ডাক দিল সই, গোকুলে চাপার ডাক দিল সই, হাওয়ায় ভেসে ভেসে শিশির ভিজা শিউলি ঝরে, ভোরের বাতাসে ভোরের বাতাসে ভোরের বাতাসে ভোরের বাতাসে ভোরের বাতাসে। আর দেরি নয়, চলো ওই সম্মুখেই যেন আমাদের ছয়ঘাটি। এসে এসে আজকে দিনে ভোলাবালি তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে তার সখীকে নিয়ে মনের আনন্দে ছয়ঘাটের সাগরে স্নান করতে চলেছে। তাই তো আমি আজকে বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে বেহুলাকে যাবো সতী পরীক্ষা করতে ছয়ঘাটের সাগরে। দেখি তার সখীকে রেগে কিভাবে ছয়ঘাটের সাগরে স্নান করে বাড়ি ফিরে আসে। ওই তো সেই ছয়ঘাটের সাগরে রয়েছে ছয়খানা ঘাট। এক এক করে আমি পঞ্চমটি ঘাটে পূজা করে বলে রাখলাম।
আর শুধুমাত্র একখানা ঘাটে বাকি রাখলাম। এই ঘাটে এসে যদি বেহুলা বালি আজকে দিনে স্নান করে তাহলে পাবে বেহুলা বালি আজকে দিনে অভিশাপে 6 ঘাটি সাগরে। বেশ, সখী, আমি এই ঘাটে বসে বসে আমরা মালা ছয় ঘাটিতে জপ চলে করব। এসেছি। চলো এই মুহূর্তে স্নান করব। তুমি গণার ছন্দে স্নান করব। নাও। 1 বলো 2 3। কিছু দেখতে পাচ্ছ? কিছু দেখতে পাচ্ছ? দেখতে পাও না? দেখো বৃদ্ধা ব্রাহ্মণী বসে রয়েছে। আজকের দিনে প্রথম বাধায় কি মনে হলো জানো? কার ঘরের কালিয়া রে চা ঘাটে করিস আলো রে, কার ঘরের কালিয়া রে চা ঘাটে করিস আলো রে। আরে প্রথমে ঘাটে দেখি সখী রে চন্দনের ফোঁটা রে, আরে প্রথমে ঘাটে দেখি সখী রে ধান দুপা ছিটা রে। কার ঘরের কালিয়ার চা ঘাটে করিস আলো রে। আমাদের পঞ্চমটি ঘাট শেষ হয়ে যাচ্ছে। দেরি নয়, চলো আবার গণার ছন্দে আমরা স্নান করবো। বেশ, বেশ। নাও নাও। বলো 1 2 3। একই আজ সুপের অহংকারে যুবরাজ ঝম্প দিয়ে তোমারই পদজল আমার অঙ্গে দিলে ছড়িয়ে, তাই তো আজকে আমি মিথ্যা ব্রাহ্মণে হয়ে তোমায় করি রমই বৈশাখ বিবাহ রাত্রে বসর ঘরে তোমার সবাইকে করিবে বদ্ধের কর হৃদয়ে রক্ষা। না বুড়িমা, এত বড় অভিশাপ তুমি আমায় করো না গো জননী। ও গো মা, তুমি একটিবারে ক্ষমা করে দাও, আমায় তুমি ক্ষমা করো মা। না, আজকে দিনে যে অপরাধ করেছো তুমি ছয়ঘাটের সাগরে এসে, সে অপরাধের কোনোদিনই ক্ষমা হয় না। আজকে দিনে আমি তোমায় কোনো ক্ষমা করতে পারবো না। বুড়িমা বলো না গো, আমি যদি অপরের মেয়ে না হয়ে তোমার নিজের মেয়ে হতাম তাহলে কি এত বড় অভিশাপ তুমি আমায় দিতে পারতে মা? মা গো, সত্যি যদি আমার চরণের জল তোমার অঙ্গে পড়ে থাকে, আমি কথা দিচ্ছি মা, আমার এই মাথার কেশ দিয়ে তোমার চরণের জল আমি মুছে দেব। না, আমি যে বৃদ্ধ ব্রাহ্মণে একেবারে অভিশাপ করলে সে অভিশাপ কখনো ফিরিয়ে দিতে পারি না। মা গো, পাষাণে মাথা ঠুকলে পাষাণও গলে যায় মা। আজ তুমি এক নারী হয়ে আরেক নারীর শীতের সিঁদুর মুছে দিলে মা। জানো মা, এই জগতে যে নারীর স্বামী মরে যায় বাসর ঘরে, তার মতো দুঃখী নারীর সংসারে আর কেউ নেই গো মা। স্বামী মরা কি জ্বালা যারা হারিয়েছে তারাই জানে মা। আমার বিবাহ না হতেই তুমি আমায় অভিশাপ দিলে, আমার স্বামীকে আমি বাসর ঘরে হারিয়ে ফেলব। হায় ভগবান, এই কি তুমি লিখেছিলে আমার কপালে? আজ আমি সর্বস্ব বিলীন হয়ে গেল, আমার যেন পৃথিবী অন্ধকার হয়ে গেল। বৃদ্ধা ব্রাহ্মণী গো, ও গো বিনা দোষে দিলে অভিশাপ।
আমার বাঁচাইব পতি গো মা আমায় বিনা দোষে দিলে অভিশাপ একবার ক্ষমা করে পিতা ব্রাহ্মণী গো পিতা ব্রাহ্মণী গো আমায় বিনা দোষে দিলে অভিশাপ বিনা দোষে তোমায় আমি অভিশাপ করেছি বলে আজকে দিনে তুমি ছয় ঘাটি সাগরে তুমি আমার সঙ্গে ঘুরবে। বুড়ি মাগো যদি সত্যি আমি যদি অপরাধী না হয়ে থাকি আমি তোমাকে অভিশাপ করলাম মা তোমার অভিশাপ যদি ফলে রাত্রিকালে তোমার ভিক্ষে হবে না পতি মরি না জিয়ালে এই অভিশাপ আমি তোমাকে করলাম পতি যদি আমার সত্যিই মরে যায় তুমি কোনোদিন ভিক্ষে পাবে না মা তাই যদি হয় বেহুলা তাহলে আমিও তোমায় পরীক্ষা করব ছয় ঘাটি সাগরে সত্যই যদি তুমি সতী সাবিত্রী হও বাঁচাইবে তোমার প্রাণপতিকে আজকের দিনে পরীক্ষা যদি উত্তীর্ণ হতে পারো তাহলে ভাববো তুমি সতী নারী আর না হলে তুমি কলঙ্কের রাক্ষসী। আমি কথা দিলাম মা আজকের দিনে তুমি আমায় যা বলবে আমি তাই শুনবো বাবা তাহলে চলো আরে বিলম্ব না করে এই মুহূর্তে ছয় ঘাটি দেখি সংগঠিত দেব দেখি কার হস্তে কি ওঠে বলেন 2 3 বৃদ্ধা লোক এই জলে ডুবতে অনেকগুলো জল খেয়ে নিলাম। আচ্ছা মা বেহুলা মা তোমার হস্তে কি উঠেছে মা? আমি এক হস্তে শঙ্খ আর অপর হস্তে আমি সিঁদুর পেয়েছি মা বাহ আরে এই ছড়ি বুড়ি তোর হস্তে কি উঠেছে? ভাঙা হাড়ির খোলা ও এই ছয় ঘাটের সঙ্গে ডুব একই সঙ্গে দিয়ে তুই হস্তে খোলা উঠেছে হ্যাঁ দেখ কত বড় সত্যি এই জন্য তোর কপালে পড়ার ছড়ি আমার হস্তে কি উঠেছে জানিস? উঠেছে ছেঁড়া ছেঁড়া আমার হস্তে একটি কত সুন্দর সুবর্ণের ঘট উঠেছে। আরো সত্যি সত্য বেহুলা আজকে দিনে একে একে তিনবার করিলাম তোমায় পরীক্ষা মা আজকে দিনে আমার কাছে পরীক্ষায় তুমি উত্তীর্ণ হলে তবে আজকে দিনে যে অভিশাপ করেছি তোমার মা গো সত্যই তোমার স্বামীকে সাঁওতালি পবিত্র হো বাসর করে পদ্মারে কালে ভুজঙ্গে করিলে ধ্বংস না মা তবে একটি উপায় আছে বলো মা তোমার স্বামী যে লোহ বাসর ঘরে পদ্মারে আগে দংশন করে মৃত্যুবরণ করবে তোমার স্বামীকে নিয়ে তুমি 6 মাস 6 দিন ধরে সাথে চলে ভাসবে ভাসতে ভাসতে যেই দিন যাবে সে কনকে দেবপুরে কনকে দেবপুরে 33 কোটি দেবতার চরণ ধরে আবার তোমার স্বামীর তুমি প্রাণে ফিরে নিয়ে আসতে পারবে বেহুলা এইটুকু তোমার উপায় রয়েছে। আর আজকে যে অভিশাপ করেছি এই অভিশাপ ঘুরিয়ে নেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নেই। আমি হচ্ছে মিথ্যা ব্রাহ্মণ নিজে একবার অভিশাপ করি এই অভিশাপ আর কখনো আমি ফিরে নিতে পারি না বেহুলা। চেয়ে রাখো তোমার আজকে দিনে তো স্নান করতে এসেছে চেয়ে রাখো ওই দেখো দূরে একটি কত সুন্দর জিনিস দেখা যায়। সখী কই আমি তো দেখতে পাই না আমি দেখতে পাচ্ছি না রে। সখী দেখো পিতা ব্রাহ্মণী যেন ফাঁকি দিয়ে চলে গেছে হ্যাঁ রে জানো সখী আমি এতদিন জানতাম যে নারীর হৃদয় বড় কোমল হয় সখী রে জানি না কোন জন্মের পাপ করেছিলাম পাপের প্রায়শ্চিত্ত করতে এই ধরার বুকে আমার জন্ম হয়েছিল। আমার মতো দুঃখী নারী বুঝে বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ নেই গো সখী। তাই আমি কি বলি জানো তোমরা ফিরে যাও গো
সীমা ছাড়ে রে সখী। আর শোনে যদি আমার কথা গো মাঝে মারা যাবে গো সখী, প্রাণে মারা যাবে। আমার ছয়টি দাদা রয়েছে, তাদের সবার চেয়ে মা আমায় বেশি ভালোবাসে। যদি শুনতে পাই বেগুলা ছয় ঘাটে থেকে অভিশাপ পেয়েছে, বেগুলা কলঙ্কিনী হয়ে গেছে, আমার আগে বুঝে আমার মায়ের প্রাণ ত্যাগ করে দেবে সখী। তাই তো আমি প্রাণকে নিয়ে যেতে চাই না। যে গঙ্গার জলে আমি সকলকে বিলীন করলাম, এই গঙ্গার জলে আমার পবিত্র প্রাণকে আমি বিসর্জন করবো না সখী, এমন ভাবে প্রাণ বিসর্জন করিস না। আমায় কথা দাও, মা যেন কোনোদিন আমার অভিশাপের কথা জানতে না পারে। বেশ সখী, চলো আমার মায়ের কাছে আমায় তুমি একটি বার নিয়ে চলো। চলো সখী, চলো। চলো সখী। সিপাহী